আসসালামু আলাইকুম। ডিজাইন ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, বাড়ি তৈরিতে প্রথম যে কাজটি করতে হয় সেটা হলো বাড়ির লেআউট দেওয়া। এটি বাড়ির কাজ শুরু করার প্রথম ধাপ। তো লেআউটটা কি? লেআউটটা হলো একটি কলাম থেকে আরেকটি কলামের দূরত্ব দেখায় এবং জমির যে মাপ এগুলো দেখায় ইঞ্জিনিয়ার যে প্ল্যান প্রোভাইড করে থাকে তাকে বলে লেআউট। তো লেআউটটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ লেআউট যদি আপনার একটু এদিক ওদিক হয় তাহলে আপনার বিল্ডিংয়ের ওরিয়েন্টেশনই বা বিল্ডিংয়ের সাইজটাই ছোট বা বড় হয়ে যাবে। মানে আপনি যদি লেআউটটা ঠিক মতো না দিতে পারেন, ইন কেস অফ মনে করেন আপনি একটি লেআউট দিলেন, কলাম টু কলামের ডিস্টেন্সটা আপনার ঠিক নেই, সেই ক্ষেত্রে দেখা যায় যদি আপনার এই মাপটা ঠিক না থাকে তাহলে কলামটি সাধারণত থাকে একটি রুমের কর্নারে, কলামটি চলে আসবে রুমের একটু ভিতরে, অথবা বাড়িটি একটু বাঁকা হয়ে যাবে বা সাইজে ছোট বা বড় হয়ে যাবে, যার কারণে লেআউটের ভূমিকা অপরিসীম। একটি বাড়ির তৈরিতে লেআউটটি খুবই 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 গুরুত্বপূর্ণ, যার কারণে লেআউটটি খুবই সাবধানতার সাথে লেআউটের কাজটি করতে হয়। তো আসুন আজকে আপনাদের দেখাই দিই কিভাবে লেআউট দিতে হয়। তো চলুন শুরু করি আজকের ভিডিওর বিষয়, বাড়ির লেআউট। ভিউয়ার, এই লেআউটের প্ল্যানটি যদি রিয়েল ফুটেজ হতো তাহলে আপনাদের দেখায় আরও সুবিধা হতো, কিন্তু রিয়েল ফুটেজ দিয়ে যদি আমি করতাম তাহলে আপনাদের এইভাবে খুঁটিনাটি করে আমি বুঝাতে পারতাম না। তো এখানে আমি একদম ডিটেইলি আপনাদের দেখাই দিব, যার কারণে ইনশাল্লাহ আপনাদের বুঝতে সুবিধা হবে। তো চলুন দেখি। এই যে দেখেন ভিউয়ার, একটি বাড়ি করতে গেলে লেআউট প্ল্যান হয় আপনি যদি ইঞ্জিনিয়ার দিয়ে করেন তাহলে আপনাকে অবশ্যই ইঞ্জিনিয়ার বাড়ির প্ল্যানটি প্রোভাইড করবেন বা লেআউটের প্ল্যানগুলো সে ওখানে দিবেন। আর যদি কন্ট্রাক্টর বা মিস্ত্রিদের দিয়ে যদি কাজটি করান তাহলে অবশ্যই তারাও একটি লেআউট প্ল্যান অবশ্যই আগে বানিয়ে নেবে, তারপরে আপনারা এখানে কাজে হাত দেবে। তো লেআউট প্ল্যান, ইঞ্জিনিয়ারের প্ল্যান এবং মিস্ত্রি বা কন্ট্রাক্টররা যে প্ল্যান দেবে এটা অনেকটা কাছাকাছি থাকবে, তবে একটা ইঞ্জিনিয়ারকে দিয়ে লেআউট প্ল্যানটা যদি করানো হয় বা বাড়ির প্ল্যানটা যদি করানো হয় সেটা হয় নিখুঁত, আর কাগজপত্রগুলো আপনাদের সামনে থাকবে, আপনারা নিজেরাও বুঝতে পারবেন। তো যা হোক, লেআউট প্ল্যানটি দেখেন, যদি ইঞ্জিনিয়াররা প্ল্যান দিয়ে থাকে তাহলে প্ল্যানটি দেখতে এরকম হবে। এই যে দেখতেছেন এখানে যে হলুদ কালারের যে বর্ডারটি দেওয়া আছে দেখেন চারপাশ দিয়ে, এটি হলো গিয়ে এই বাড়িটির বা এই মালিকের যে যতটুকু জায়গা আছে সেটাকে ইন্ডিকেট করে এই হলুদ মার্কটি বা লাইনটি। তো এইখানে প্রত্যেকটা সাইডে 1.5 ফিট করে জায়গা ছেড়ে নিতে হবে। দেখেন এইখান থেকে এইভাবে এই যে বাড়ির যে মেইন যে বাড়ির যে প্লিন্থ হবে সেটা হলো গিয়ে যে এই কালারের, এখান থেকে মেইন জায়গার থেকে 1.5 ফিট জায়গা ছেড়ে নিতে হবে, এই পাশেও 1.5 ফিট জায়গা, আর সামনে এখানে 10 ফিটের মতন তার জায়গা ফাঁকা থাকবে। যার কারণে লেআউট নেওয়ার সময় আমাদের সবসময় মনে রাখতে হবে একটা ব্যাপার, যে লেআউটটা যখন আমরা নিব, লেআউটটা অবশ্যই যেই দিকে আমরা ঘেঁষে বাড়ির কাজটি করব বা যেদিকে আমরা চেপে গিয়ে কাজটি করব সেই দিকে চেপে আমাদের লেআউটটা ফার্স্টে নিতে হবে। যেমন এইখানে আমার 10 ফিট সামনে ফাঁকা, যার কারণে আমি বাড়ির লেআউট দেওয়া শুরু করব পিছন থেকে, মানে উল্টো সাইড থেকে তার দিয়ে লেআউটটা নেওয়ার পর যতটুকু জায়গা থাকবে ততটুকু জায়গা আমার সামনে থেকে যাবে, যার কারণে আমার পিছন থেকে ঘেঁষে আমি লেআউটের কাজটি আমি শুরু করব। তো আসুন আমরা দেখি। এই দেখেন এইখানে লেআউটে দেখেন একটা কলাম, এই যে কলাম, এই কলাম, এই কলাম, এই কলামের থেকে ডিস্টেন্স 11 ফিট, তারপরে এই সুতার থেকে ডিস্টেন্স 3 ফিট, এই সুতার থেকে ডিস্টেন্স 8 ফিট, এই সুতার থেকে ডিস্টেন্স 3 ফিট। এখানে মূলত এই যে দেখতেছেন আপনারা লম্বা লম্বা যে লাইনগুলা, এগুলো মূলত সুতার মাপ বা সুতা টানা হয় এইভাবে। সাইটে যখন করা হবে তখন এই জিনিসগুলোতে সুতো টানানো হবে। তো এই সুতার যে মাপগুলো, সেই মাপগুলো যেখানে একটা সুতা আর একটা সুতা যেখানে ক্রস করবে সেখানেই মূলত কলামগুলো হয়। তবে সব জায়গায় যে কলাম হবে এরকম কোনো ব্যাপার না, এটা বাড়ির প্ল্যানের বা লেআউটের প্ল্যানে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে কোথায় কলাম হবে এগুলো বসায় নিতে হবে। তো ফার্স্টেই আমি আপনাদের এখন দেখাবো কিভাবে লেআউট প্ল্যানটি করবেন। তো এই যে ফার্স্টে আপনার অবশ্যই একটি বাউন্ডারি থাকবে, এই হলুদ কালারের এই লাইনগুলো দিয়ে আমি সেই বাউন্ডারিটা বুঝিয়েছি এখানে। তো ফার্স্টে আমরা করব কি, যেহেতু জায়গা আমার 1.5 ফিট ছেড়ে নিতে হবে, আপনার যতটুকু ছাড়া দরকার আপনি ছেড়ে নেবেন, তবে কিভাবে কাজগুলো করবেন সেই জিনিসটি আমি আপনাদের এখন দেখাবো। তো যেহেতু 1.5 ফিট আমার এখানে আছে, আমি 1.5 ফিট ছেড়ে নিব, যার কারণে আমি একটা মাপ দিব এইভাবে। এই দেখেন এইভাবে একটা মাপ দেবো, এদিকে দেওয়ার পরে এই কর্নার থেকে 1.5 ফিটের একটা মাপ নেব,
মাপ নেওয়ার পরে তারপরে আমার একটা লাইন টানবো ভিতরের দিকে, দেন আরেকটি মাপ নিব এইভাবে 1.5 ফিটের। মাপ নেওয়ার পরে এখান থেকে এই বরাবর আবার একটি আমি লাইন টানবো, এই যে। তো এই দুইটি লাইন যেখানে মিলবে বা যেখানে ছেদ করবে এইখানেই মূলত আপনার প্রথম পয়েন্টটি নিতে হবে। তো এতে করে হবে কি, আপনার এদিকেও 1.5 ফিট ছাড়া হয়ে গেল, এদিকেও 1.5 ফিট ছাড়া হয়ে গেল। ছাড়ার পরে যে পয়েন্টটি আপনি পেলেন, এই পয়েন্টটি আপনার একটি কলামের এখানে একটা পয়েন্ট পাওয়া গেল। যেমন মনে করেন এই সেই কলামটি হবে এই কলামটি। তো ফার্স্টে আমরা আউটসাইডের যতগুলা মানে 4 কর্নারের 4টা আমরা আগে মাপ ঠিক করব, তারপরে আমরা ভিতরের মাপগুলো দিব। তো আপনারা এখানে রড দিয়ে এই মাপটি আপনারা এখানে একটা রড পুঁতে দিয়ে বা একটি রড স্থাপন করে এখানে আপনারা এই প্ল্যানের কাজটা শুরু করতে পারেন। সেটা কীভাবে আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই দেখেন, এখানে মনে করেন এখানে একটা রড আপনি পুঁতবেন বা রড স্থাপন করবেন। এই রড থেকে আবার মাপ শুরু করবেন, মানে প্রত্যেকটা জায়গায় আপনি শক্ত কোনো কিছু একটা দিয়ে, সেটা হইতে পারে আপনার বেশ কতগুলো রড। তো আমি সাধারণত প্রেফার করি যে রড দিয়ে করাটাই ভালো হবে। ছোটো ছোটো করে পিচ কেটে সেই রডগুলো আর কি বিভিন্ন জায়গায় যেখানে যেখানে পয়েন্টে পয়েন্টে লাগবে সেখানে সেখানে স্থাপন করাটাই বেটার। তো আমরা এখন এই কর্নারের এই রডটি থেকে আমরা এবার মাপ নিব এইদিকে। আপনাদের আমি আগেই বলেছি যে আমার বাড়ির মাপটি আছে 36 ফিট বাই 36 ফিট। তো এখান থেকে আমি মাপ নিলাম 36 ফিটে আমার এখানে আসলো। এই যে আমি একটি সুতা টেনে নিলাম, এটা সুতা, সে এই পিলার থেকে বা এই খুঁটি থেকে এই খুঁটি পর্যন্ত সুতা নিলাম। সুতা নেওয়ার পরে এখানে আমি একটি রড স্থাপন করলাম। করার পরে এখানে আমি পেয়ে গেলাম আমার 36 ফিট জায়গাটি। এখন এই লাইনটি আমার সোজা আছে কিনা আমার এটাও চেক করতে হবে। এই চেকটি আমি একটু পরে করব, আমি দেখাচ্ছি আপনাদের। তো এরপর আমরা এই লাইনটি নিব, যে এইদিকে আবার 36 ফিট নিব। তো তার জন্য 36 ফিট আপনার একটি ফিতা দিয়ে মাপ নিতে হবে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। যেখানে 36 ফিট হলো সেখানে ওই মাথা থেকে আপনার আবার একটি সুতা টেনে দিতে হবে। তো এই মনে করেন সেই সুতাটি আমি টেনে দিলাম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত, এই যে সুতা। তারপরে এখানে আমি একটি রড পুঁতে দিলাম, এই যে দেখেন একটা রড স্থাপন করার পরে এবার আমার চেক করতে হবে যে এই দুইটা লাইন আমার সমান আছে কিনা। 36 ফিট তো আমি মাপে পেলাম, 36 ফিট আছে। এইখানে আমি 36 ফিট মাপে পেলাম, কিন্তু আসলে আমার লাইনগুলো কি সোজা আছে কিনা এটা আমি চেক করব কিভাবে। দেখেন ভিউয়ার, এখানে প্ল্যানে দেওয়া থাকবে যে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, মানে এক কোণা থেকে আর এক কোণা পর্যন্ত আড়াআড়ি যে মাপটি সেটা হবে হলো 50 ফিট 11 ইঞ্চি, যদি লাইনগুলো সোজা থাকে। তো এখন আমি এটা চেক করব, দেখি এটা আছে আমার এখানে 50 ফিট 11 ইঞ্চি, তাহলে এটা ঠিক আছে। এখন এই মাপটি আপনারা কিভাবে করবেন, এই যেমন দেখেন একটু ট্রিকি ব্যাপারগুলো, তবে আপনাদের এটা একটু বুঝে নিতে পারলে তাহলে সুবিধা হবে লেআউট দেওয়ার সময়। তো এইখানে দেখেন এই যে একটি ত্রিভুজ আছে, এই ত্রিভুজটির ভূমি এই এ এবং লম্ব এই বি এবং অতিভুজ যেটা সেটাকে আমি সি দিয়ে এখানে মার্কিং করেছি। তো এই অতিভুজটি বের করতে গেলে আমাদের একটা সূত্র জানা আছে যে এই অতিভুজ যেহেতু সি, এখানে সি ইজ ইকুয়াল টু √a² প্লাস b²। মানে এই সির মান যদি আমার পেতে হয় তাহলে আমাকে এই √ওভার করতে হবে এই a² প্লাস b²। তো এই ক্ষেত্রে এখানে আমার ভূমি আছে 5 ফিট, মানে এ আছে 5 ফিট, বি আছে 5 ফিট। তাহলে এই 5 ফিট স্কোয়ার আর এই 5 ফিটের স্কোয়ার করার পরে যদি রুট করা হয় তাহলে এখানে যে মানটি আসবে 7 ফিট 1 ইঞ্চির কাছাকাছি। এই মানটি হলো গিয়ে আমার এখানে এই অতিভুজের মাপটি। তো এখানেও তাই, এই যে 36 ফিট এটাকে স্কোয়ার করতে হবে, এই 36-এর স্কোয়ার করতে হবে, করার পরে এখানে রুট করতে হবে। রুট করার পরে যে মানটি আসবে সেটা আসবে এখানে 50 ফিট 11 ইঞ্চি। তো আরেকটি টিপস আমি আপনাদের দিয়ে রাখি, যদি 50 ফিট 11 ইঞ্চির কম অথবা বেশি হয় তাহলে কি করবেন। মনে করেন আপনি এখানে মাপ নিলেন, মাপ নেওয়ার পরে আপনার এখানে 50 ফিট আসলো, 11 ইঞ্চি আসলো না। খুব যে বেশি হামরি যে তারতম্য হয় এখানে তা না, কিন্তু আমরা 1 ইঞ্চি ম্যাক্সিমাম 1 ইঞ্চি পর্যন্ত আমরা এটাকে মেনে নিব, এর বেশি আমরা এটা অ্যাকসেপ্ট করব না। তো 50 ফিট 11 ইঞ্চি আমি ধরে নিলাম, এখানে আমার 50 ফিট হইলো। এর মানে কি, এর মানে আমার এখানে 11 ইঞ্চি কম। 11 ইঞ্চি কম আমার কিভাবে হলো, ধরেন এই লাইনটি আর এই লাইনটি দুইটা এক লেভেলে নাই, মানে এই লাইনটি ভিতরে চলে এসেছে এর ভিতরে, যার কারণে কিন্তু এই কোণা থেকে এই কোণার মাপ ছোট হয়েছে। এর মানে বুঝতে হবে তাহলে আমার হয়
এই যে কোনো একটা লাইন আমার ভিতরে চলে এসেছে, যেটা হওয়া উচিত ছিল এইখানে, কিন্তু চলে আসছে এইখানে, অথবা দুইটা লাইনই আমার এদিকে চলে আসছে ভিতরে, অথবা আমার লাইন কোথাও কম নেওয়া হয়েছে, মানে আমার 36 ফিট এখানে আমার 36 ফিট মাপে হয়নি, অথবা আমার হলো গিয়ে লাইনগুলো ভিতরে চলে আসছে। তাহলে বুঝতে হবে যে সেই ক্ষেত্রে এই কোণা থেকে এই কোণা মাপ দিলে তখন এটা কম পাওয়া যাবে। আবার বেশি পাওয়া যাবে কখন? যখন এই লাইনটি সোজাসুজি না গিয়ে এটা বাইরে চলে গেল, মানে তখন এই কোণা আর এই কোণার মাপ যদি নেওয়া হয় তখন এই ক্রস মাপটি বা আর এই মাপটি কিন্তু আপনার বেশি দেখাবে বা বেশি হবে। তখন বুঝে নিতে হবে আমার হয়তো মাপগুলো যখন আমি নিচ্ছি তখন হয়তো আমার এই কোনো একটা বাহু বা কোনো একটা আমার সুতা মানে বাইরের দিকে চলে গেছে, যার কারণে আমার এই মাপটা আবার ঠিক করে নিতে হবে, বা আমার হয়তো 36 ফিট মানে লম্বায় বা পাশে আমার মাপটি ঠিক নেই। তো এইভাবে আপনারা সমন্বয় করে এই 50 ফিট 11 ইঞ্চি যখন হবে তখন আপনারা সেটা অ্যাকসেপ্ট করবেন, হয়তো 1 ইঞ্চি এদিক ওদিক হয়ে যেতে পারে, এতে কোনো সমস্যা নেই। তো এর পরের ধাপটি দেখেন আমরা কি করব। এরপরে আমরা এইভাবে মাপটি নিব। দেখেন এখানে 36 ফিট আমরা মাপলাম, মাপার পরে এখন আমরা সুতার মাপটি নিব। এই যে সুতার মাপটি চলে আসলো 36 ফিট ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। এবার আমরা এটা এখানে রড স্থাপন করে দিই, এই যে রড চলে আসলো। এইবার আমরা এই মাপটি আবার চেক করব, এই বাহুটি বা এই সুতাটি আমরা চেক করব যে এটা 90 ডিগ্রি আছে কিনা বা এটা সোজা আছে কিনা। সেটা করতে গেলে আমাদের সেই একই কথা, এই কোণা থেকে এই কোণা মাপটা নিতে হবে, লাইক দিস। এই যে এরকম দেখেন 50 ফিট 11 ইঞ্চি, ওইটা 50 ফিট 11 ইঞ্চি, এটা 50 ফিট 11 ইঞ্চি হবে, যেহেতু সবগুলোই 90 ডিগ্রি এখানে। তো এই কর্নারের এই মাপটিও তখন হবে 50 ফিট 11 ইঞ্চি। যদি না হয় তাহলে বুঝতে হবে যে আমার এই লাইনটাতে কোনো গড়বড় আছে, তখন আমার এটাকে আবার সমন্বয় করতে হবে, একটু এদিক ওদিক দিয়ে আবার মাপটা ঠিক মতো দেখতে হবে, দেখার পরে বারবার চেক করার পরে তারপরে আমরা এখানে এটাকে ফাইনাল করব। ফাইনাল করার পরে এরপর আমরা জাস্ট এই মাথা আর এই মাথা মানে এই রড থেকে এই রড পর্যন্ত আমরা আবার একটি সুতা টেনে দিব। সুতা টেনে দেওয়ার পরে এখানে মাপটি একটু চেক করে নিব যে 36 ফিট অবশ্যই পাওয়া যাবে যদি আমার সবগুলো বাহু ঠিক থাকে। তো এই পর্যায়ে এবার আমরা দেখব যে পাশের মাপটি। দেখেন এই যে এখানে এই যে এই কলাম থেকে এই কলামের সেন্টারের দূরত্ব আমার 11 ফিট 11.5 ইঞ্চি। এই মাপটি আমরা এখন নিব। আর এইদিকে দেখেন এই কলাম থেকে এই কলামে আসার লগে 11 ফিট। এই মাপ দুটি আমি আপনাদের দেখাই দেবো, তারপরে আপনার বাকিগুলো নিজেরাই এমনি করতে পারবেন। তো আসুন দেখেন, এই যে এই রডের থেকে আপনি একটা মাপ নিলেন 11 ফিট 11.5 ইঞ্চি, দেন এই মাথাও একটি মাপ নিলেন। এখানে একটি রড আপনার স্থাপন করতে হবে। রডটি স্থাপন করার পরে তারপর আমরা এই পাশেও মাপ নিব। এই দেখেন এই পাশেও মাপার পরে আমরা 11 ফিট 11.5 ইঞ্চি পেলাম। পাওয়ার পরে এদিকে দেখেন এরপরে একটি রড স্থাপন করে দিলাম এখানে। করার পরে এই যে আমরা আবার সুতা টেনে দিলাম। এই হয়ে গেল একটার কাজ। এবার আসেন এইদিকে যে 11 ফিট ছিল এই রড থেকে এইদিকে, এই 11 ফিটের মাপটি নিব আমরা এখন। এই যে এখানে দেখেন 11 ফিটের একটি মাপ নিলাম। মাপ নেওয়ার পরে এখানে আমরা একটা রড পুঁতে দিলাম বা স্থাপন করলাম। করার পরে আবার এই নিচের দিকেও একটি 11 ফিটের মাপ নিলাম। মাপ নেওয়ার পরে এখানে একটি রড আমরা স্থাপন করলাম। করার পরে এখন একটি সুতা এই মাথা থেকে ওই মাথা টেনে দিব। দেওয়ার পরে এই দেখেন হয়ে গেল। তো এখানে আমরা এই যে দুটা দেখেন, এই একটা লাইন আর এই একটা লাইন, এই দুটা লাইন যেখানে ক্রস করলো সেখানেই এখানে একটা কলাম হবে। আর এই সেই কলামটি এখানে এইভাবে একটা কলাম হয়ে যাবে। তো এইখান থেকে আশা করি আপনারা বুঝতে পারলেন যে লেআউটটা কিভাবে করতে হয় বা কিভাবে নিতে হয়। তো এই সেমভাবে বাকি কাজগুলো এইভাবে করতে হবে। যখন দেখেন এখানে 12 ফিট 1/2 ইঞ্চি, যেটা আমার এখান থেকে যে 12 ফিট 1/2 ইঞ্চি মাপ নিতে হবে। নেওয়ার পরে আবার এখানে একটি রড করতে হবে। করার পরে এইভাবে বাকি কাজগুলো আপনার কমপ্লিট করতে হবে। তা আশা করি বুঝতে পেরেছেন। তারপরও জিনিসটা হয়তো একটু জটিল, কিন্তু যদি একটু বোঝার চেষ্টা করতে পারেন বা একটু বুঝে নিতে পারেন তাহলে আপনাদের ভবিষ্যতে উপকারে আসবে। তো তারপরে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি কমেন্ট সেকশনে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।